এই সৈনিকটি তার মাকে একটা সারপ্রাইজ দিতে চেয়েছিল, কারণ সে সেনাবাহিনী থাকায় 2 বছর ধরে পরিবার থেকে দূরে ছিল। তার মা একজন শিক্ষিকা ছিলেন, তাই সে ভেবেছিল যে সে তার ক্লাসে লুকিয়ে সঠিক সময়ের জন্য অপেক্ষা করবে। ক্লাস চলছিল, তখন একজন ছাত্র হাত তুলে জিজ্ঞেস করলো, আপনার ছেলে এখন কোথায়? শিক্ষক কয়েক মুহূর্তের জন্য থামলেন এবং উত্তর দেওয়ার জন্য মানচিত্রটি উল্টো করতে শুরু করলেন। ঠিক সেই মুহূর্তে এমন কিছু ঘটলো যা কেউ আশাই করেনি। কিন্তু সেটি দেখার আগে বলুন তো, আপনি এই ভিডিওটি মোবাইল নাকি ল্যাপটপ দিয়ে দেখছেন? যদি মোবাইল দিয়ে দেখেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লাভ ইমোজি দেন। যেই মাত্র তিনি ঘুরলেন, তিনি দেখলেন তার ছেলে তার সামনে দাঁড়িয়ে আছে। তিনি সঙ্গে সঙ্গে তার দিকে ছুটে গেলেন এবং তাকে শক্তভাবে জড়িয়ে ধরলেন।